আচ্ছা, আজকে আপনি কী কুল টেস্টে রেখে চার্জিং সকেটের পিন আউট। আচ্ছা, মানে চার্জিং, হ্যাঁ চার্জিং সকেটের পিন আউট। পিন আউট তাহলে কীভাবে কাজ করবে? প্রথমে আমরা ডায়াগ্রামটা বুঝিয়ে দিন। ডায়াগ্রামটা, এটা হচ্ছে চার্জিং সকেট। চার্জিং সকেটে সাধারণত 5টা পিন থাকে। হুম প্রথমে 1 নম্বর পিনটা হচ্ছে ব্যাটারি কানেকশনের প্লাসের সঙ্গে যুক্ত, সেটা হচ্ছে ভি বাস। এটা হচ্ছে ব্যাটারি কানেক্টরের প্লাসের সঙ্গে যুক্ত। তারপরে থাকে ডিপি বা ডাটা প্লাস বা ডাটা পজিটিভ আমরা লিখতে পারি। তারপর থাকে ডিপির পরেই থাকে ডিএম বা ডাটা মাইনাস, সেটা ডাটা নেগেটিভ বলতে পারি। তারপরে থাকে এনসি মানে নো কানেক্টেড, মানে এর সঙ্গে কোনো কানেক্টেড যুক্ত নেই। তারপরে থাকে গ্রাউন্ড, গ্রাউন্ডের সঙ্গে যুক্ত। গ্রাউন্ডের এটা মাপলে কন্টিনিউটি দেবে। হুম সেক্ষেত্রে আমরা এইখানে গ্রাউন্ড বোর্ডের যে কোনো অংশে থাকতে পারে। আচ্ছা, এখানে ভিভাসে কন্টিনিউটি মুডে মানে মাল্টিমিটারের মুডে রেখে মাল্টিমিটার কন্টিনিউ মোড কোনটা? এটা কন্টিনিউটি মুড। আচ্ছা, এটা কন্টিনিউ মোডে রেখে তারপর কাজটা করতে হবে। হ্যাঁ, কাজটা করতে হবে। আচ্ছা, তারপর বলুন। এটা 600 থেকে 1400 ওহম বা রিডিং উঠবে। রিডিং উঠবে, হ্যাঁ, তাহলে ভালো আছে। এটা কানেক্টর মানে লাইনটা ভালো, ঠিক আছে। গ্রাউন্ডের সঙ্গে তো কন্টিনিউটি দেবে, গ্রাউন্ডের সঙ্গে মাপলে। আর ডিএম মানে ডাটা মাইনাস বা নেগেটিভ, এটা 200 থেকে 800 ওহম, তাহলে এটা ঠিক হবে, মানে ঠিক আছে কানেক্টরটা। ডিপি মানে ডাটা প্লাস বা পজিটিভ, এটা 200 থেকে 800 ওহম, তাহলে এটা ঠিক আছে এর মধ্যে হলেই। এনসি 300-র ওপরে বা কোনো ফোনে ওর কোনো রিডিংই ওঠে না, রিডিং ওঠে না, ওহমস দেখায়। হ্যাঁ, ওহম দেখায়। সেক্ষেত্রে কিন্তু ওটা ঠিক আছে, ওটা এইভাবে আমাদেরকে মাপতে হবে। তাহলে এবারে এটা পুরো ট্রেসিংটা করে দেখান কুলটা। আর এটা টেস্ট করতে গেলে রিভার্স বায়াসে টেস্টটা করতে হবে। এটা কালোটা গ্রাউন্ডে রাখা যাবে না, লালটা রাখতে হবে এই ক্ষেত্রে কুল টেস্টটা করতে গেলে। এখানে আমরা দেখব যে গ্রাউন্ডটা কোথায় চার্জিং সকেটের। আচ্ছা, এইখানে গ্রাউন্ডটা কেন করলেন এই পিনে? এই পিনটা কারণ এটা জিএনডি লেখা আছে, আমরা এই সব জায়গায় করতে পারি, কিন্তু এখানটা করলে কারেন্ট একটা ভালো পাবে বা ভালো একটা কানেক্ট হবে। সেক্ষেত্রে আমি এখানেও করতে পারি বা অন্য জায়গায় করতে পারি। হ্যাঁ, টেস্ট পয়েন্ট। এটা কন্টিনিউটি দিচ্ছে, তার মানে এটা হচ্ছে গ্রাউন্ডের সঙ্গে যুক্ত, তার জন্য কন্টিনিউটি দিচ্ছে। তারপরেরটা তারা গ্রাউন্ড হলে অপোজিট, মানে পরেরটা হবে তাহলে ব্যাটারি কানেক্টরের প্লাসের সঙ্গে যুক্ত। এই ক্ষেত্রে এই যে গ্রাউন্ডে, তাহলে এই ধারটাই প্লাসের সঙ্গে যুক্ত। 600 দিচ্ছে, 600 দিচ্ছে, তার মানে 600 থেকে আমাদের 1400 মধ্যে 1400, তাহলে এটা ঠিক আছে। এটা কানেক্ট। 2 নম্বর পিনটি, 2 নম্বরটা পিন হচ্ছে ডাটা মাইনাস মানে ডাটা প্লাস, ডাটা প্লাস, ডাটা ডাটা পজিটিভ। সেখানে 658, ঠিক আছে। তাহলে এটা ঠিক আছে। তারপরে ডাটা মাইনাস বা ডাটা নেগেটিভ, এটাও ঠিক আছে। 709, 709 মানে ডাটা পজিটিভ 200 থেকে 800 ওহম, ডাটা নেগেটিভ হচ্ছে 200 থেকে, এটাও 800 ওহম, এটাও একই। তারপর আছে এনসি মানে নো কানেক্টেড থাকবে তারপরে। আচ্ছা, এটা কখনো কখনো রিং উঠবে না, বা কখনো এই যে উঠছে না রিডিং, বা কখনো কখনো 300-র ওপরে উঠবে। আচ্ছা, উঠছে না। তারপরে থাকবে গ্রাউন্ড, সেটা প্রথমে দেখিয়ে দিয়েছি, কন্টিনিউটি বাজবে, তার মানে এটা সরাসরি যুক্ত, ঠিক আছে, বা চার্জিং আইসির সঙ্গে যুক্ত আছে। আচ্ছা, আরেকবার একটু মেপে দেখ। রিভার্স বায়াসে মাপবো, লালটা গ্রাউন্ডে রাখবো, এটা টেস্ট পয়েন্ট, এখানে মাপবো, দিয়ে আমরা গ্রাউন্ডটাকে খুঁজে বের করবো। তার অপোজিটটা হবে ব্যাটারি কানেক্টরের প্লাসের সঙ্গে যুক্ত। এখানে আমরা গ্রাউন্ড পেয়েছিলাম, কন্টিনিউটি বাজে, তার মানে অপোজিটটা হবে ব্যাটারি কানেকশনের প্লাসের সঙ্গে যুক্ত। এক্ষেত্রে রিডিং উঠবে 600 থেকে 1400-র মধ্যে। তাহলে 600, এখানে 600 উঠেছে, 600, তাহলে এটা ঠিক আছে এর কানেক্টর। এই যে তারপরে হবে ডিপি মানে ডাটা পজিটিভ, সেটা 200 থেকে 800, 200 থেকে 800, এটাও তাই উঠেছে, 657 উঠেছে, মানে এটা ঠিক আছে। তারপর এটা হচ্ছে ডিএম ডাটা নেগেটিভ, এটাও 709, 8, ঠিক আছে। তারপরে হচ্ছে এনসি মানে 300-র ওপরে উঠবে, কিন্তু কোনো কোনো ফোনে আবার বলেছিলাম যে উঠবে না, কোনো রিডিংই উঠবে না, এক উঠতে থাকবে। তারপরে গ্রাউন্ডও বলেছিলাম, গ্রাউন্ড। তাহলে এইভাবে আমাদের যে চার্জিং যে সকেট রয়েছে, এটা আমাদের কুল টেস্টে রেখে আমাদেরকে অ্যাকুরেটভাবে আমাদের মাপতে হবে।